বন্ধুরা জেসিবি 3DX খারাপ হয়ে গেছে, প্রবলেম হয়ে গেছে। তোমার ওই যে পাইপ ফেটে গেছে বা কি হয়েছে, জাম লেগে গেছে বলতে পারছি না। দেখছে খুলিয়েছে, পাইপ খুলছে, ঠিক করছে। সব গাড়িগুলো বসে আছে, এখানে দাঁড়িয়ে আছে। 10টা গাড়ি আছে। এদিকে পাহাড় বাঁধে দিয়েছে, 2টো পুকুর বানাইছে। কাজ হয়ে গেছে তো, 3টাই শেষ হয়ে গেল আজকের। পাইপটা আনতে যাইতে হবে। হয়ে গেছে ঠিক 3DX। এখন গাড়ি ঠিক করে দিচ্ছি, করে হবে, দেখতে থাকো। চালু হয়ে গেছে ঠিক, দেখা কমপ্লিট। জেসিবি 3DX চালু করছে। গাড়িটা হরেন বাজিয়ে দিয়েছে, এখন এই গাড়িটা যাবে, চলে যাচ্ছে। ওই গাড়িটা নিয়ে আসতেছে, Euro 47 গাড়িটা এখন লাগাচ্ছে, মাঠে দেবে ওখানে গাড়ি পড়লে। প্রায় 3 ঘন্টা গাড়িটা বসে থাকছিল, সব গাড়িগুলো 3 ঘন্টা হয়ে গেল প্রায়, বন্ধ ছিল। 3 ঘন্টা লস হয়ে গেল সব গাড়িরই। রাস্তার পরিস্থিতি এমন অবস্থা, তো আজকে থেকে কাম বন্ধ থাকবে, কয়েকদিন পরে আবার এইটা খোলা হবে। আজকে যেটুকু যাবে। ওই যে দেখো গাড়িটা, দেখতে থাকো কেমন করতেছে। এই যে দেখো টলিটা, রাস্তাটা দেখতে পাচ্ছ। এমন অবস্থা, দেখতে থাকো। একটু এই হলেই পাল্টে নেবে টলি।